সামনে টেবিলে সাজানো আছে টাটকা আপেল, রসালো তরমুজ আর মিষ্টি আনারস। আজ আমরা বানাবো একদম ফ্রেশ আর এনার্জেটিক মিক্সড ফ্রুট জুস। প্রথমে অ্যাপেলটা ভালো করে ধুয়ে নিন। এবার ধীরে ধীরে কেটে বীজ আলাদা করে ছোট কিউব করে নিন। এবার আনারস খোসা ছাড়িয়ে সোনালি টুকরোগুলো ছোট ছোট পিস করে নিন। এবার সব কাটা ফলগুলো একসাথে সাজিয়ে নিন। এবার ব্লেন্ডারে আপেল, তরমুজ আর আনারস একসাথে দিন। চাইলে অল্প মধু বা লেবুর রস যোগ করতে পারেন, স্বাদ হবে আরও ন্যাচারাল। এবার ব্লেন্ডারে আপেল, তরমুজ আর আনারস একসাথে দিন। এখন ব্লেন্ড করুন যতক্ষণ না পুরোপুরি মসৃণ হচ্ছে। এখন গ্লাসে ঢেলে সুন্দর করে সাজিয়ে নিন। উপরে সামান্য ফলের টুকরা দিলে দেখতে আরও আকর্ষণীয় লাগে। একটু বরফ যোগ করলে জুসটা হবে আরও ঠান্ডা আর রিফ্রেশিং। এইভাবেই তৈরি হলো একদম প্রাকৃতিক রমের স্বাদে ভরা মিক্সড ফ্রুট জুস। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে।